হ্যালো বন্ধুরা, চলো আজকে একটা ছোট্ট করে ব্লগিং করি। কি করব, এই যে জিনিসটাকে কিনেছি, এটাকে তো ইউজ করতে হবে, চালাতে হবে। তো কিনে রেখে দিলেই তো হবে না। তো চলো আজকে এটাতে মোবাইলটাকে ফিট করব। ফিট করে আজকে ছোট করে একটা ব্লগ বানাবো। না ক্যামেরা, হ্যাঁ, ছোট করে একটা ব্লগ বানাবো, এটাতে মোবাইলটা ফিট করবো আপাতত। ঠিক আছে, চলো। স্টিকে ফিটিং করে ফেলেছি। চলো তোমাদেরকে কিছু দেখাই। এটা আমার একটা ছোট্ট ঘর, মানে একটু বসে টসি আর কি, আড্ডা ফাড্ডা মারি, টাইম পাস করি। হ্যাঁ, তো চলো বাকিটা তোমাদের দেখাই। ব্যাপারটা দেখতে পাচ্ছ, এই পিছনে যে কাপগুলো দেখতে পাচ্ছ, তো ক্রিকেটের খেলে কাপ। বড় বড় টুর্নামেন্ট নয়, ওই নিজেদের মধ্যে যে খেলা হয় ইন্ট্রা ক্লাব, ওইসব ক্লাবে ম্যান অফ দ্য ম্যাচ আছে, বেস্ট প্লেয়ার আছে, মোস্ট ইমার্জিং প্লেয়ার আছে, এসব সব আছে। এই বছরও হবে, খেলা সবাই স্টার্ট হয়েছে। তো তোমাদের বাইরেটা একটু দেখাই, ঘরটা একটু দেখে নাও। টেবিল, ক্রিকেট ক্লাসিক, এই বইটা একজন আমাকে গিফট করেছে। স্বয়ং যে দেবাশিস দত্তর নাম দেখতে পাচ্ছেন আপনারা, তোমরা দেখতে পাচ্ছ, সেই দেবাশিস দত্ত মহাশয় আমাদের পাড়াতে ক্রিকেট টুর্নামেন্ট হয়, উনি এসেছিলেন ওখানে। তো উনি অনেক বই নিয়ে এসেছিলেন, ওনার লেখা, উনি সবাইকে একটা করে বই দিয়েছে। এই এটা তো তোমরা সবাই জানোই, এটা একটা সময় প্রচুর চলেছে। এই হচ্ছে ঘর, ঠিক আছে। সব বিছানা আগোছালো ভাবে পড়ে আছে, মানে বিছানা বলতে কি, বসি আর কি, জাস্ট। অ্যাকচুয়ালি এটা একটা দোকান ছিল, মানে দোকান করার জন্যই বানিয়েছিলাম। তো দোকানটা আর করে ওঠা হয়নি, আড্ডাই মারা হয়, টাইম পাসই করা হয়। চলো বাইরেটা দেখাই তোমাদের। লাইটটার ফ্যানটা অফ করে দিই, ফ্যান, লাইট। চলো বাইরে। এটা হচ্ছে আমার বাড়ি। পেয়ারা গাছ দেখেছো, গোড়া থেকে কত ডালপালা সমেত উঠেছে। পেয়ারা কিন্তু ফাটাফাটি হয়, ঠিক আছে। এই কদিন আগে হয়েছিল, এখন সব ছোটো ছোটো কচি, এখন আর বড় নেই। লেবু গাছের চারা লাগিয়েছি এখানে। এটা হচ্ছে গন্ধরাজ লেবু, আর এদিকে একটা আছে কাগজি লেবু। পেঁপে গাছ আছে, 5 মুখো পেঁপে গাছ, দেখো, 1 2 3 4 5, ভর্তি পেঁপে হয়, প্রচুর পেঁপে হয়। তুলসী গাছ, ফুল গাছ। ঠিক আছে, রাখলাম তাহলে, আমি দীপকে বলে দিচ্ছি। এদিকটা সদর দরজা, বাড়ির মেন গেট। গ্যারেজ, একটা আমার বাড়ি, এটা আমার ভাইয়ের বাড়ি, আর এই হচ্ছে বাড়ি। এদিকটা টাইম করার লাইন করা আছে। এদিকটা চা ভোপাল আছে, সব ব্যবস্থা আছে মোটামুটি। ট্যাঙ্কি জলের।
আকাশ। তো এদিকটা একটা পেঁপে গাছ আছে, তোমার দেখানো হয়নি, এমনি থেকে হয়েছে পেঁপে গাছটা, ঠিক আছে। এই দেখো ছোটো ছোটো পেঁপে হয়েছে। এমনি থেকে হয়েছে, লাগাতে হয়। এই পেঁপে গাছটাও তাই, এটা দেখতে পাচ্ছ। এইটা তো অনেক বয়স হয়েছে, 5-6 বছর বয়স হয়েছিল গাছটা। আম ফান ঝড়ে ভেঙে পড়ে গেছিলো, তুলে আবার লাগিয়েছিলাম, সেখান থেকে 5টা মুখ বেরিয়েছে। চলো আজকের জন্য এইটুকুই থাক, যেটুকু পারলাম করলাম। বসেছিলাম কি করব। আবার পরের ব্লগে দেখা হবে তোমাদের সাথে, এইটুকুই থাক। ঘরে ঢুকে যাই। চলো ঘরে ঢুকে গেছি, দরজা বন্ধ করে দিয়েছি। এইটুকুই আজকের জন্য সমাপ্তি। কাজে যাব একটু পরে, তো ভাবলাম কি করব, অনেকদিন ভিডিও ছাড়া হচ্ছে না, তাই একটু ছোট তোমাদের জন্য একটু ছোট ভিডিও উপহার দিলাম, যেটুকু পেরেছি দিয়েছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই যে স্টিকটা কিনেছি, সেলফি স্টিক, আর সঙ্গে গিম্বেলও বলতে পারো, গিমলার যেটা বলে। তো কী করবো, তো এটা তো কিনেছি একটু ব্লগিং করার জন্যই কিনেছি, তো এটা পরেই রয়েছে দুদিন। তো ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আর আমার একটু ডেমনস্ট্রেশন হয়ে যাবে। ঠিক আছে, টাটা, সবাই ভালো থেকো, ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।